এটা হচ্ছে দুনিয়ার সবথেকে নেশাখোর পাখি, যে একজন মাতালের থেকেও বেশি নেশা করে। আসলে এই পাখির নাম হলো সিডার ওয়াক্সউইং বার্ড, যাকে পোল্যান্ড দেশে পাওয়া যায়। এই পাখি একটা বিশেষ ধরনের পচা বেরি খায়, যেটা বেশ নেশাখোর একটি ফল, যেটা দিয়ে ওয়াইন বানানো হয়। এই পাখিরা এই ফলকে অনেক বেশি মাত্রায় খায়, আর এই ফলের নেশা যখন এসব পাখির পুর চড়ে বসে, তখন এইসব পাখিগুলো নেশায় মাতাল হয়ে মাটিতে পড়ে যায়, আর কয়েকদিন পর্যন্ত এভাবে পড়ে থাকে।